বাচ্চা দুইটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে আয় আয় তোদের জন্য খাবার নিয়ে এসেছি। এই যে নিচে দেখেন, ওই যে ঘাস খেতে চলে আসছে। বিনা পয়সায় পাখির খাবার, তাই না? এই যে ঘাসগুলো হয়েছে, আগাছা হয়েছে, এগুলো কিন্তু আমাদের কোকাটেল খুব ভালো খায়। কোকাটেল, তারপরে আমাদের বাজরিকা খুব আনন্দের সাথে ওরা এটা খায়। কচি কচি ঘাসগুলা ওরা কচকচ করে খেয়ে ফেলবে। গাছ আগাছাও পরিষ্কার করা হইলো, পাখির খাবারও হয়ে গেল। প্রচুর ঘাস কিন্তু আমরা নিয়ে নিয়েছি। অনেকগুলো পাখি আছে আমাদের নিচে, ওদেরকে আজকে ওদের খাবার, সকালের খাবার এগুলা। আগাছা মোটামুটি ক্লিন, অনেকগুলো হয়েছে, তাই না? আর কি নেওয়া লাগবে? চলেন, আরো কিছু ঘাস আছে, ওগুলো আমরা নেই। এখান থেকে কিছু ঘাস নিব। এখানে কিন্তু অনেকগুলো পুর্তলিকা রাখা হয়েছিল, কিন্তু পুর্তলিকা শেষ, ঘাসের দেশ। আজকের দিনের জন্য বোধহয় লক হয়ে গেল, আর লাগবে না। অনেক নিয়েছি, তাই না? চলেন এবার পাখিকে দেওয়া যাক। তো এই যে ওদের খাবার নিয়ে আসছি, ওরাও খাবারের জন্য প্রস্তুত। দেখবেন দেওয়ার পর ওরা কিভাবে ঝাঁপিয়ে পড়ে খাওয়ার জন্য। কেমন বেবস, আসো, আমাদের খাবার রেডি। এই পিচ্ছিটা ভয় পায় না একটু, হ্যাঁ? দেখছেন, ওই যে বলছিলাম ধানের মতো হয়, এদেরই কিন্তু খাবার যা পড়ছে কোনোভাবে ওটার মধ্যে, আর সেই খাবার থেকে এরকম ধানের মতো হয়েছে। আর সেগুলো যে পাখি কত মজা করে খেতেছে, দেখছেন? আর এই যে নিচে দেখেন, ওই যে ঘাস খেতে চলে আসছে। বিনা পয়সায় পাখির খাবার, তাই না? তো সেই ফাঁকে আমি আপনাদের একটু আমার এই ব্যালকনি বাগানটাও একটু দেখাই আপনাদেরকে। দেখেন এখানে প্রচুর ফুলের গাছ আছে, কিন্তু এই যে এখান থেকে জারবেরা, যে মরিচ গাছ, মরিচ খাইছে এখান থেকে অনেক। এটা কি জানি, নয়নতারা, এই চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে কসমস। এটা রোদে আসলে নষ্ট হয়ে যাচ্ছে। উপরে ছাদে একটা দেখলাম ছায়া খুব ভালো আছে, আমরা ভুল করছি, এই গাছটা ছায়া রাখতে হইতো, রোদে রেখে বলছি। পরের সিজনে বা এইগুলো দিয়ে, এই যে এগুলো নিয়ে কালেক্ট করে লাগাইলে এগুলো আবার হবে। এখানে এই যে গোলাপ আছে, জবা আছে, গন্ধরাজ আছে, তারপরে এই যে পিটুনিয়া আছে, প্যান্থাস আছে, ড্যান্থাস আছে, তারপরে চন্দ্রমল্লিকা আছে। এই যে ডালিয়া, এই গাছটা আসলে বাঁচবে না বোধহয়, এটা মারা যাচ্ছে, শীত ছাড়া এটা চলবে না। তারপরে এখানে এই যে গোলাপ আছে, এটা হচ্ছে গিয়ে মাধবীলতা, এটা জানি কি, মালবেরি। মালবেরিতে অলরেডি ফ্রুটও চলে আসছে, যে দেখেন, আমি জানি না এগুলো টিকবে কিনা, ফলও চলে আসছে। এই পাশে আমাদের আরো কিছু পাখি আছে, ওদেরকে একটু খাবারটা দেই, ওরাও ওয়েট করছে খাবারের জন্য। ময়না, কেমন আছো? ঘাস খাবে? ময়না, তুমি ঘাস খাও? না, তুমি তো খাও না। হ্যাঁ ময়না, এই যে আমার লাভ বার্ড। তারপরে এখানে কিছু আছে, কোকাটেল উপরে। ভালো আছো? ওকে দেবো এগুলো।
আর এই খাবারগুলো দিব। আমার আরো 2টা কোকাটেল আছে, অলরেডি বাচ্চা দিচ্ছে, 2টা বাচ্চা আছে ওদের কাছে। চলেন, এই যে আয় আয়, তোদের জন্য খাবার নিয়ে এসেছি। তারা বাচ্চাকে খাওয়াই দিচ্ছে, নাহলে বাচ্চাকে চা দিচ্ছে। ওই যে টক টক করে সে কিন্তু রেসপন্স করছে, ওই যে আসতেছে। আসো আসো আসো, তোমাদের খাবার আসছে। হ্যাঁ, এই যে আরেকটা আছে, ও বেরোবে। কেমন কেমন, কাম কাম কাম, খাবার চলে আসছে। ফ্রেশ ঘাস, ফ্রেশ গ্রাস ফর ইউ। আসো। এই যে ওদের এই যে লোমের মধ্যে কিন্তু গর্ত হয়ে গেছে বাচ্চাকে রাখতে রাখতে। এইটার, এটা বোধহয় মা। আরেকটা আছে। খুবই খুবই প্রোটেক্টিভ, খুবই প্রোটেক্টিভ। আমাকে তার বাচ্চার কাছে যাইতেই দেয় না। আসো আসো আসো, এই যে খাবার চলে আসছে। এই যে বুঝছেন, এটা খায় কিভাবে। বাচ্চা 2টা কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ। 3টা বাচ্চা হয়েছিল, ওরা কিন্তু একটা মেরে ফেলছে। হ্যাঁ, এটা কি হ্যান্ড ফিট করাবা? এই ডিমটা, এই ডিমটা নষ্ট, এই ডিমটা অনেকদিন হয়েছে, বাচ্চা করছে না, ভিতরে শব্দ করতেছে, সো এটা ফেলে দিতে হবে। দিয়ে দিই। সো এই তো আমাদের পাখি দেখলেন, পাখিকে খাবার দিলাম, সেটা দেখলেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওরা প্রচুর কলমি শাক খাইতে পছন্দ করে, এখন ওদেরকে কলমি শাক দেওয়া হবে।